আমাকে দোলনা দাও না। একা একা খাতো, সবসময় দোল দাও দোল দাও। এ বাবু, আইসক্রিম খাবে? হ্যাঁ চলো আইসক্রিম কিনে আনি। আইসক্রিম খেতে যাচ্ছি মা। হ্যাঁ হ্যালো, ছেলে কি করছে? ছেলে তো দোলা চড়ছে। এই রাখো রাখো, ফোন রাখো ফোন রাখো। কোথায় গেল? এই বাবু বাবু, কোথায় গেলি? এই বাবু, তুমি আমার ছেলেকে দেখেছো? হ্যাঁ, এই যে দেখলাম তোমার ছেলেকে একটা কাকু টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর তোমার ছেলে কাঁদছে। এই এই, কোথায় নিয়ে গেছিলে আমার ছেলেকে? কোথায় নিয়ে গেছিলে? মিথ্যে কথা বলবো না বৌদি, তোমার ছেলেকে চুরি করবো বলেই নিয়ে গেছিলাম। কিন্তু খেলনার খাবার কিনে কিনে তোমার ছেলে আমার 2000 টাকা বিল করে দিয়েছে। ঠিক করেছে। মামা, ও ঈশা, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। তাহলে মাকে বিয়ের কথাটা বলো। মা তো এমনি রাজি, আমি রাজি হলেই হয়ে যাবে। আচ্ছা, তা তুমি কি রাজি নও মামা? হ্যাঁ রাজি, কিন্তু এজ ডিফারেন্সটা একটু বেশি হয়ে যাচ্ছে। তুই সমঝা কি যে বলো মামা, আমার কলেজেই পড়ে। আমাদের বিয়েটা দিয়ে দিন না মামা বাবু। অন্যা বাড়ি থেকে রাজি হচ্ছে না, কন্যাদানটা তুমি করে দাও না মামা। আপনি তো আমার বাবারই মতো মামা বাবু। তাহলে আসলাম এখন? হ্যাপি হোলি মাসিমা। হ্যাপি হোলি বাবা। আপনার পায়ে একটু রং দেব? হ্যাঁ দাও না বাবা। বাহ, তোমায় দেখে খুব ভালো লাগলো বাবা। অন্য ছেলেদের মতন তুমি নও। এখনকার ছেলেরা তো শুধু অন্য মেয়েদের পিছনে ঘুরে বেড়াচ্ছে, তুমি তো ওরকম নও বাবা। ঘরের ভিতর কি দেখছো বাবা? বলছি মাসিমা, আপনার মেয়ে পিঙ্কি ঘরে নেই। ওরে পোড়া মুখো, তাহলে তুই আমার মেয়েকে রং মাখাতে এসেছিস? হ্যাঁ মাসিমা। আবার তুমি আমার মায়ের সঙ্গে ঝগড়া করেছো? তোমার মা যদি আমার সাথে ঝগড়া করে তো আমি কি ছেড়ে দেবো? এটাই তোমাদের সব মেয়েদের সমস্যা জানো তো, তোমরা শাশুড়িকে মা ভাবতে পারো না। একবার আমার মাকে নিজের মা ভাবো, দেখবে সব সমস্যা মিটে গেছে। এটা অসম্ভব, কোনোদিনই হয় না। কেন অসম্ভব? কেন তোমার মা যদি আমার নিজের মা হয় তাহলে তোমার সাথে আমার সম্পর্কটা কি হবে বলো তো? হ্যাপি হোলি। আমি বিবাহিত। আরে বাবা, এমন ভাবে বিয়ে করা যায় না। বিয়ে করতে হলে রান্না শিখতে হবে, বাসন মাজতে হবে, বাড়ির সব কাজ জানতে হবে। তুমি তো কিছুই পারো না, তাহলে বিয়ের কথা ভাবছো কেন বাবু? এই মধু, তুমি তোমার বোনের সঙ্গে ইরামভাবে কথা বলছো কেন? আরে বোনকে কেন বলবো, ভাইকে বলছি। আমার ভাইয়ের বিয়ে করার শখ, এদিকে বাড়ির কাজ কিছুই পারে না। আচ্ছা তুমিই বলো, বিয়ের পরে কি ভাইয়ের বউ এসে সব করবে? হে প্রভু, হে প্রভু।